হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব বলে আমি আপনাদের সামনে এলাম। তো দেখাবো আমাদের যে গোল্ড আছে তার কালার চেঞ্জ হচ্ছে, অনেক কালার চেঞ্জ হয়ে গেছে। তো কালারটা কিভাবে আস্তে আস্তে আসছে সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এই যে আমার কোলে যিনি বসে আছেন তাকে অবশ্যই চিনতেই পাচ্ছেন, এর অনেক শর্ট ছাড়া হচ্ছে ভিডিওতে, আপনারা খুব খুব পছন্দ করছেন। আপনাদের সামনে থেকে দেখিয়ে দিই। আসছে পিকু, কিছু বল। কি বলবো, এখন আমি পাখিদেরকে নিয়ে খেলছি। সব পাখিগুলোকে বের করা হয়েছে আর তাদেরকে বের করে কি করা হচ্ছে, তারা কি করছে দেখাবো। চলুন তাহলে ওদের কাছে যাই। পাইনি এখানে দেখো কি করছে, খাবার খেতে চলে এসেছে ও। ওকে বাইরে বের করা হয়েছে, ও বাইরে ছোলা নিচ্ছে আর পালাচ্ছে। আরে ও অন্যদের খাঁচায় ঢুকে গেছে, ও চুরি করে খাবার খাচ্ছে। ও ম্যাঙ্গোদের খাঁচায় ঢুকে গেছে। আর ওই ক্রিমসন কি করছে ওইদিকে? আর ওই যে আর একটা খাঁচার পিছন দিকে চলে গেছে, দেখো খাঁচা থেকে বের করে দেওয়া হয়েছে, ওরা খাঁচার চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই পাইনির সঙ্গে ক্রিমসনটা এলেই মারপিট করে। এই যে দুটো আমার ঘাড়ে চলে এসেছে। গোল্ডের কালারটা গায়ের আসছে, দেখেছেন? দাঁড়ান হাতে নিয়ে দেখাচ্ছি ওকে। এরা দুজন খুব বন্ধু, ম্যাঙ্গো আর গোল্ড। তার পাইনি শুধু খাঁচায় ঢুকে গিয়ে কি করছে না। ম্যাঙ্গো আর গোল্ড হেভি বন্ধু। এই গোল্ড এখন খুব কামড়াচ্ছে কারণ ও বড় হচ্ছে, ওর গায়ে হাত দেওয়া সবার পছন্দ করছে না, ওই জন্য সবাইকে পাইনি সব ছোলা ফেলে দিয়ে। আয় আমার হাতে আয়। হাতে আসতে পারে, আয় কেমন খায় একে ধরি। আয় দুষ্টু। এই যে করে সবার সঙ্গে মারপিট করে। শুধু পাইনি একটু ঠোকরেছে আর ও চুল ধরে শুরু করে দিয়েছে। এটা হলো ম্যাঙ্গো আর গোল্ডের খাঁচা। ওদের খাবারটা ওরা খেয়ে নিচ্ছে কারণ ওদের খাবার শেষ হয়ে গেছে। ওদের খাবার শেষ হয়ে গেছে, এরা একটু খেতে ভালোবাসে। বল, দেখছে আমাদের খাবার খেয়ে। ম্যাঙ্গো আসছে, যাবি যাবি যা মেরে আয় ওদেরকে বেশ করে। ওদেরকে দেখা, ওরা কেমন রিয়াক্ট করছে দেখা। ওদের খাবার খেয়ে নিচ্ছে, তো খাবার খেয়ে নিচ্ছে। কি করবি, খাবার খেয়ে নিচ্ছে। হ্যাঁ হাতটা, হ্যাঁ জাগিয়ে খাঁচাই ঢুকে যা, যাও জাগিয়ে অ্যাটাক কর বেশ করে। হাইয়া তো ও পাইনি, ভয় পালিয়ে যেতে। সে ঘুমিয়ে পড়ছে, সে ঘুমিয়ে পড়ছে। कहां से आते हैं? আয় না মোচি, মোচি এর কালারটা দেখাই দেখি। এদিকে আলোর দিকে কর, আলোর দিকে কর। দেখা, এবার দেখা যাবে, ছেড়ে দে। এই যে হলুদ হলুদ যে ছিট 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 কালার আসছে, এই পুরো কালারটা ওর বডিতে চলে আসবে। ওর এই গ্রিন কালারটা থাকবে না, পুরো পাকা আমের মতো দেখতে হয়ে যাবে ওকে। পুরো ম্যাঙ্গো, ম্যাঙ্গোর যেমন কালার, মাথার কালারটা এরকম কিন্তু অরেঞ্জ অরেঞ্জ, কিন্তু এর এটা পুরো হয়ে যাবে, গ্রিন কালারটা থাকবে না। এটা আস্তে আস্তে চলে আসছে কালারটা, অরেঞ্জটাও থাকবে না, অরেঞ্জটাও থাকবে না। একে সব থেকে বেশি সুন্দর দেখতে লাগবে। আমাদের ম্যাঙ্গো যখন ক্যামেরা করা হয়, এ উড়ে গেল কেন তোর কাছে? ও অনেকক্ষণ ধরে এরম এরম করছিল। এই যে ম্যাঙ্গো গা চুলকাচ্ছে, এখন গা পরিষ্কার হচ্ছে ম্যাঙ্গোর। ও আবার ক্যামেরা দেখলে চুপ হয়ে যায়। ও একটু মানে বুদ্ধিটা ওর একটু বেশি, জানে আমাকে দেখাচ্ছে, আমি একটু চুপচাপ বসে থাকি। না ম্যাঙ্গো, ম্যাঙ্গো খুব ভালো পাখি। ভালো পাখি, ও পাখি নয়, ও মানুষ। হ্যাঁ, ও মানুষের মতো বোঝে, মানে কি করতে চাইছে, কি বলতে চাইছে ও বোঝে। আর এ একটু মাথায় বুদ্ধি কম, একটু ছোট, আবার এখন একটু একটু সবাইকে কামড়াতে শিখেছে কারণ একটু বড় হচ্ছে তো তাই।
এর গায়ের কালারটা আমি আরেকবার দেখাই, তখন ভালো করে দেখাতে দেয়নি, চলে যাচ্ছে। হ্যাঁ এই যে আমাদের পাইনি, এইটা দুষ্টু, সবাইকে ধরে ধরে কামড়ায়, সবাইকে কামড়ায়। অন্যজনের খাঁচায় ঢুকে খেতে শুরু করেছে, আর এই যে এইটা খাচ্ছে এখনো খেয়ে যাচ্ছে। কিরে তুই কত খাবি, আর খাস না, চলে আয়। আবার ঢুকে যাচ্ছিস কেন? আবার রাত্রিবেলা আর খায় না, চলে আয়। আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের কিছুটা টাইম, ওদের সঙ্গে আমাদের অনেক অনেক সময় কেটে যায়, আর আমরা খুব অনেক হ্যাপি হয়ে যাই, ওরাও অনেক হ্যাপি হয়ে যায়। তো আজকের ভিডিওটা এত দূরই, এখানেই শেষ করছি আমাদের ভিডিও। আশা করছি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে আসি, টাটা, বাই বাই, টাটা, গুড বাই, গয়া।